আজকে ভাই যেহেতু শীতে অনেক বেশি প্রয়োজন হেয়ার ড্রাই উপকারী জিনিস এসে এটা। আর এই কনকনে শীতের মধ্যে আপনি গোসল করলেন, ঠান্ডার কারণে মনে করেন যে ইউজ করতে পারেন হেয়ার ড্রাই মেশিন। এটা কিন্তু গরম, ঠান্ডা এবং মিডিয়াম তিনটা বাতাস চলে আসবে। সর্বোচ্চ 3 2 মিনিট থেকে 3 মিনিটের মধ্যে 2 থেকে 3 মিনিটের মতো লাগবে চুলটা শুকাতে। হ্যাঁ, ট্রাভেলের জন্য ক্যারি করতে সুবিধা। ছোট মালগুলা ওগুলা দিয়েই বলি। এগুলো আইটেম পেয়ে যাচ্ছেন। দুইটা চিরুনি আছে, দুইটা চিরুনি। জি, এটা হচ্ছে মাথার অবশ্যই কারেন্টে ইউজ করবেন, জেনারেটর বা আইপিএস এ ইউজ করবেন না, তাহলে কিন্তু মেশিনে প্রবলেম হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ আশরাফুল আলম বাদশাহ, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, সৌদিয়া কসমেটিক্স থেকে বলছি। ওকে, কত নাম্বার দোকান? দোকান নম্বর 29, দ্বিতীয় তলা। ওকে, 29 নাম্বার দোকান চলে আসবেন সৌদিয়া কসমেটিকে। আশা করি অথেন্টিক এবং খুব কম প্রাইসের ভিতরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে কি আইটেম নিয়ে? আজকে ভাই যেহেতু শীতে অনেক বেশি প্রয়োজন হেয়ার ড্রাই। ওকে, হেয়ার ড্রাই। ভিজা শরীরে থাকলে আপনার বাবু আছে, আপনার বাবুর ঠান্ডা লাগবে। ওকে, বাবুর সমস্যা, সবচেয়ে বড় সমস্যা মায়েদের জন্য সবচেয়ে উপকারী জিনিস হচ্ছে এটা। আর এই কনকনে শীতের মধ্যে আপনি গোসল করলেন, ঠান্ডার কারণে মনে করেন যে অনেকে অসুস্থ হয়ে যায়, ঠান্ডা চলে যায়, বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়। আর দ্বিতীয়ত যারা অফিস আদালতে যান, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সকালে কিন্তু গোসল করতে হয়, গোসল করে দ্রুত যেতে হয়, সেক্ষেত্রে কিন্তু সময় পান না চুলটা শুকানোর জন্য। সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটা ইউজ করতে পারেন, হেয়ার ড্রাই মেশিন। এটা কিন্তু গরম, ঠান্ডা এবং মিডিয়াম তিনটা বাতাস চলে আসবে এটার মাধ্যমে। দ্রুত চুল শুকাতে পারবেন। চুল শুকাতে কতক্ষণ লাগবে? ভাই 3 থেকে 3 মিনিট সর্বোচ্চ 3 মিনিট। 2 থেকে 3 মিনিটের মধ্যে 2 থেকে 3 মিনিটের মতো লাগবে চুলটা শুকাতে। আর নাহলে আপনার ফ্যান চালালে তো শীতের একটা প্রবলেম হবে আপনারা হেয়ার ড্রাই দিয়ে। আর ফ্যান দিয়ে প্রচুর সময় লাগে, আধা ঘন্টার উপরে চলে যাবে। জি, অনেক সময় নষ্ট হবে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু দ্রুত যাওয়ার জন্য এগুলা ইনস্ট্যান্ট আপনারা এগুলা ইউজ করতে পারেন। আবার ট্রাভেল করতে গেলে তখনও তো গোসল করতে হয় বা বিভিন্ন প্রোগ্রামে যান, তখনও এটার প্রয়োজন হয়, সেক্ষেত্রে দ্রুত আর কি চুলটা শুকাতে পারবেন। ওকে, কোনটা দিয়ে শুকাবেন? ছোট মালগুলো নিয়ে যাবে। প্রথম যেহেতু ট্রাভেলের কথা বললাম, হ্যাঁ, ট্রাভেলের জন্য ক্যারি করতে সুবিধা, ছোট মালগুলো ওগুলা দিয়েই বলি। আচ্ছা, কেমি ব্র্যান্ড। আমরা একটু মডেলটা দেখাই কেমি ব্র্যান্ডের। কেমি ব্র্যান্ডের মডেল 1200 ওয়াটের 6830 জি মডেল নাম্বার। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। ওকে, কেমি ব্র্যান্ডের। এটা ছোট, কোন কালার? এটা মেবি পিঙ্ক কালার। ওকে, পিঙ্ক কালারটাই কিন্তু অসাধারণ। আরেকটা দুইটা কালার মনে হয় না? হ্যাঁ, এই যে দুইটা কালার, আরেকটা যে পেস্ট কালার, আরেকটা ওই যে কি টিয়া কালার না? টিয়া কালার ও পেস্ট কালার। ভাই কালারের শেষ নেই, কালারের শেষ নেই, যার যেটা লাগে। পিঙ্ক কালারও অসাধারণ। জি, ওকে, দেওয়া যাবে, সমস্যা নেই। এটা কি আরেকটা কালার? জি, এটা হলো মোজার, এটা হলো অন্য ব্র্যান্ডের। কেমি শুধু এটাই না? কেমি ব্র্যান্ড খুব পপুলার অনলাইনে। জি। তো ঠিক আছে, ছোট এটা প্রাইস কত? ভাইজান এটার প্রাইস পড়বে আপনি বর্তমানে 1200 টাকা। 1000 টাকা। ওকে, 1000 টাকার ভিতরে এগুলা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা দেখি। নেক্সট এই যে মোজারও কিন্তু খুব পপুলার। এটাও পপুলার, অনেক ভালো মানের। এটাও ভাইয়া, এটাও পিঙ্কিশ। আর ওই পিঙ্ক চলে বেশি, তো যার কারণে চলে বেশি, তো ক্রাশ কালার কিন্তু পিঙ্ক কালার এগুলাই। এই কারণে এগুলাই যে মোজার, এটার মডেল নাম্বার হলো 1805 MZ1805। ওকে, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, মোজার এটা প্রাইস কত? ভাইজান এটার দাম হচ্ছে আপনার গিয়া 850 টাকা। 850 টাকা। 850 টাকা পেয়ে যাচ্ছেন 1200 ওয়াটের মোজার ব্র্যান্ডের। জি, ওকে। তারপর আমরা চলে আসি, আমাদের আগের আরো অন্যান্য অনেক ভিডিও আছে, আপনারা ওই পণ্যগুলো দেখবেন। আমাদের এই চ্যানেলে সৌদিয়া কসমেটিকের হেয়ার ড্রায়ার মেশিন গুলো আরো আছে, কালেকশন আছে। এখন আমরা চলে আসছি যারা একটু প্রফেশনাল ইউজ করার জন্য করতে চান, পার্লারে। এটার ভিতরে আগে একটু দেখাই ভিউয়ারদের বাইরের সাইডটা। এটা কিন্তু পলিউটন নাকি? হ্যাঁ, পলিউটন প্রফেশনাল ইউজ করার জন্য নাকি? প্রফেশনাল ইউজের জন্য। এই যে প্রফেশনাল হেয়ার ড্রায়ার 5000 ওয়াট। 5000 ওয়াট এর সবচেয়ে বেশি। PTV এর মডেল নাম্বার হলো V13। আচ্ছা, এটার সাথে কিন্তু অনেকগুলো আইটেম পেয়ে যাচ্ছেন। দুইটা চিরুনি আছে। জি, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট শুকানোর জন্য, চুলের গোড়ায় যাবে। এটা একটা কাপ, মানে হেয়ার ড্রাই ডাইরেক্ট এইভাবে ইউজ করবে। এটা একটা কাপ, মাথায় সরাসরি ইউজ করবে। আচ্ছা, এই চুলগুলা গোড়া থেকে তাৎক্ষণিক শুকায় আসবে। আর এটা হলো যে এইভাবে এক জায়গায় বাতাসের জন্য চারটা আইটেম পেয়ে যাচ্ছেন এই হেয়ার ড্রায়ারের সাথে। ওকে, আমরা একটু ভিতরে দেখি কিরকম। এই যে আপনার বাটিটা মাথায় ডাইরেক্ট বাটিটা। এই যে দেখেন, এটা একটা অনেকটা মেসেজও করা যাবে না? এরকম সিস্টেম দেখেন, অনেক সুন্দর করে করেছে।
তো ঠিক আছে, এটা আপনারা চুলের গোড়ায় গোড়ায় চুল দ্রুত শুকানোর জন্য এটা আপনারা ইউজ করবেন। এই যে হোল আছে ছোট ছোট, এটার মাধ্যমে এই চুলটা যে শুকাবে। চিরুনিগুলো আপনারা চিরুনি, দুইটা চিরুনি পেয়ে যাচ্ছেন, ছোট ছোট দুইটা চিরুনি, হার্ড আছে, একদম ভালো কোয়ালিটি, রাবার সিস্টেম, ভাঙবে না এগুলো সহজে। ওকে, ভালো কোয়ালিটির চুল। জি ওকে, আরেকটা হেড আছে ছোট না? জি জি জি, এটা মনে হয় একটা কালারই হয় না, ব্ল্যাক? জি একটা কালারই। আচ্ছা আচ্ছা, হেড আছে, এই যে হেড, বাতাসটা একদিকে সরানোর জন্য এটা। জি জি জি। ওকে, এটা গরম ঠান্ডা মিডিয়াম তিনটা ধরনের বাতাস দিবে পাবেন, তিনটা বাতাস দিবে। ওকে, প্রাইস কিরকম এটা ভাইজান? এটার দাম পড়বো 1650। 1650, সব 5000 ওয়াট, 5000 ওয়াট। এটা কিন্তু অন্যান্য শপে কিন্তু আরো প্রাইস 2000 টাকার মতো পড়ে যায়, 2200 টাকার মতো প্রাইস চলে যায়। অনলি সৌদি কসমেটিক কিন্তু প্রাইস এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন 1650 টাকা। আর কি ডিসকাউন্ট হবে? 1600 টাকা রাখবো ভাই, লাস্ট 1600 যদি টাকা। তাহমাইনা ব্লগ দেখে কেউ আমাদেরকে নক করে তো ওনার জন্য স্পেশাল ছাড় আরো 50 টাকা, 1600 টাকা পেয়ে যাচ্ছে। ওকে, তারপর সুকানি, যে সুকানি ব্র্যান্ডের। জি ভাইয়া, এটা কত ওয়াটের? আমরা এটা হইছে আপনার 2200 ওয়াট। 2200 ওয়াটের সুকানি, এটাও প্রফেশনাল ভাবে ইউজ করার জন্য, হেয়ার পাওয়ার। আমরা দেখি এটা মডেল হলো মনে হয় এটা না? জি, মডেল 173i। 173i। ওকে, এটা আর ভিতরে আমরা খুলে দেখাবো না, ভিডিও লং হয়ে যাবে প্রচুর। এটার সাথে শুধু একটা হেড থাকবে নাকি? একটা হেড থাকে, জি, একটা ব্ল্যাক কালারই হয়, ব্ল্যাক কালারে বেশিরভাগই ব্ল্যাক কালার হয়, অন্য কালারের এগুলো। প্রাইস কিরকম ভাইজান? এটার দাম পড়বে আপনার গিয়া 1000 টাকা, 1050 1000 ডাইরেক্ট। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা। জি, এগুলো কিন্তু আপনারা বাসায় ইউজ করতে পারেন, প্লাস পার্লার, সেলুন এগুলোতে কিন্তু ইউজ করতে পারবেন। ওকে, নেক্সট আমরা দেখি বিএনজি নাকি? বিএনজি প্রফেশনাল, মডেল নাম্বার হলো 3100। এটা কিন্তু দুইটা মডেল হয়, দুইটা মডেল হয়, 32 দুটোই আছে। আচ্ছা, এসি মোটর মনে হয় এটা না? এসি মোটর, এটা এসি মোটরের কাজটা কি? এসি মোটরটা হচ্ছে ভালো কোয়ালিটি সম্পন্ন। মোটরটা যদি আপনি 2 ঘন্টা একটানা কাজও করেন তাহলে সহজে এটা গরম হয় না। কিছু কিছু আছে যেগুলো গরম হয়ে যায়, কিন্তু এগুলার বেশি গরম হয়ে গেলে কিন্তু মোটর জ্বলে যায়, তখন আপনার সমস্যা হয়। আর এই কারণেই এই কমপ্লেনের কারণে বড় বড় এসি মোটর কিন্তু সহজে গরম হয় না। আর আরেকটা কথা ভিউয়ার্স, আপনারা কিন্তু এই হেয়ার ড্রায়ার মেশিন গুলো ইউজ করবেন যখন, অবশ্যই কারেন্টে ইউজ করবেন, জেনারেটর বা আইপিএস এ ইউজ করবেন না, তাহলে কিন্তু মেশিনে প্রবলেম হয় পাওয়ারে। এটার দুইটা মডেল, 3100 মডেল আর 3200 মডেল, দুইটা মডেল। ওকে, প্রাইস কিরকম? যেটা নিতে চান ওইটা দেব। এটা আচ্ছা, বের করা লাগবে না, এটার সাথে তো কিছু নেই। আশরাফ ভাই, এটা প্রাইস কত বললেন? কোনটা ভাই? এটার দাম ভাই বর্তমানে 1650 টাকা। 1650? এটা কোন মডেল? এটা 32 মডেল, 31 মডেল আছে, দুটোটাই আছে একই প্রাইস? দুটোটাই না, 31 এর দাম 1750। ওটা একটু প্রাইস বেশি? ওটার প্রাইস বেশি। 3100 যেটা, ওটার প্রাইস হচ্ছে 1750 টাকা। আর যেটা হলো আপনার 3200 মডেল, এটার দাম হচ্ছে 1650 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি। নেক্সট এই যে আরেকটা মডেল, এটা 5000 ওয়াট। এটা হলো নাম কি? প্রো বেবিলিস কোকো। প্রো বেবিলিস কোকো। ওকে, এটা সবই তো থাইল্যান্ড চাইনিজ প্রোডাক্ট, অল ওভার চাইনিজ। 5000 ওয়াটের, এটা 5000 ওয়াট। এর সাথে কিছু নেই, জাস্ট এই মেশিনটাই। মডেল কত? না, আছে ভাই, একটা দুইটা থাকে প্রত্যেকটা। আচ্ছা, দেখি তো একটু। এটা মনে হেড আছে নাকি? হ্যাঁ, হেড থাকে, প্রত্যেকটার সাথে মনে হেড আছে, একটা দুইটা হেড থাকবে, হেডটা শুধু থাকে। হ্যাঁ, ওই যে একটা হেড আছে ভাই, আমরা দেখাই প্রত্যেকটার সাথে কিন্তু আছে। রেগুলার একটা ইউনিক একটা মেশিন, একদম বেগুনি কালারটা, একদম ইউনিক কালার। জি, এই যে এরকম একটা হেড, ঠান্ডা গরম তিন ধরনের বাতাস পেয়ে যাবেন। ওকে, প্রাইস কত এটা? 5000 ওয়াটের। 5000 ওয়াটের এটার দাম পাই 1950 টাকা। প্রো বেবিলিস 1950 টাকা। 1950 টাকা। 1950 টাকা। ওকে, মডেল কিন্তু এই যে এখানে লেখা আছে, প্রো 3965। ওকে, নেক্সট আমরা দেখি। এই যে সুকানি, এটা 3000 ওয়াট। 3000 ওয়াটের। জি, এর মধ্যে তিনটা হেড আছে। তিনটা হেড আছে। জি, চিরুনি হেড আছে, আর এই যে চ্যাপটা আছে, গোল আছে। 3000 ওয়াটের। জি জি, 3000 ওয়াটের। 3000 ওয়াটের সুকানি। মডেল কত এটা? মডেলটা একটু দেখাই। মডেল নাম্বারটা হইছে ভাই এই যে দেন, SK 22213। ওকে, প্রাইস কিরকম এটার? ভাই জান, এটার দাম পড়বে ভাই 1600 টাকা ভাই। 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলো তো আমরা দেখাইছি কেমি ব্র্যান্ডের। কেমি ব্র্যান্ডের একটু বড় সাইজের আছে না? বড় আছে, 1800 ওয়াটের। 1800 ওয়াটের মডেল হলো 6836। হ্যাঁ, 6836। এটাও হেড আছে একটা? জি, হেড ছাড়া কোনো মাল নেই ভাই, প্রত্যেকটা হেড আছে। প্রত্যেকটার সাথে একটা হেড থাকবে, একটা হেড থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত? ভাইজান, এটার দাম হচ্ছে 1350 টাকা। 1350 টাকা। 1350 টাকা। 1350 টাকা এটা পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা কি ব্র্যান্ডের?
ব্রাউন্স ব্রাউন্স বিআর 2288 ব্রাউন্স ব্র্যান্ডের 3000 ওয়াটের 3000 ওয়াট। হ্যাঁ 3000 ওয়াট। জি, তো এটাও হেড আছে মনে না? হেড আছে, হেড ছাড়া আচ্ছা, কোনো মাল নাই, প্রাইস কত প্রত্যেকটা হেড এটা? আছে ভাইজান। এটার দাম পড়বো 1150 টাকা। 1150 টাকা। 1150 টাকা। 1150 টাকা। আজকে প্রাইসের ভিতর সবচেয়ে প্রাইস কোনটা কম? কোন এই যে এইগুলা কত জন বলা হয়েছিল? 600 নাকি না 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 ভাই না, ভাই এগুলো 1000 এর উপরে বলেছে, এর চেয়ে তো কম দামি আর না, এগুলো সব ভালো করে কম দামি নাই না? জি না, যেগুলো একটু ভালো কোয়ালিটি নালে মেশিন নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এগুলো আর কোয়ালিটি কমে যদি হয়। জি। তো ঠিক আছে, আজকে হেয়ার ড্রায়ার কালেকশন ভিউয়ার্স, হেয়ার ড্রায়ার নিয়ে আমরা দেখালাম দ্রুত চুল শুকানোর জন্য। এছাড়া আদার্স আরো কসমেটিকের আইটেম গুলো আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।